আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মৌস ইলেকট্রনিক্স প্ল্যানেট। কেমন আছেন সবাই? আপনারা আমাকে কিছুদিন যাবত স্যামসাংয়ের এয়ার কন্ডিশনারের প্রাইস এবং অফার নিয়ে আস্ক করছিলেন। আজকে মূলত এই জন্য এই ভিডিওটা করা। তো সর্বপ্রথম যে এয়ার কন্ডিশনার মডেল নাম্বারটা বলবো তা হচ্ছে AR12TV। এটা 1 টনের একটি এয়ার কন্ডিশনার। এর বর্তমান মূল্য হচ্ছে ৭৩,৯০০ টাকা এবং এই এয়ার কন্ডিশনারটির ক্যাপাসিটিটা হচ্ছে আপনার আপ টু 120 স্কোয়ার ফিট এরিয়া কভার করবে। এরপরে যে এয়ার কন্ডিশনারের মডেলটি বলবো সেটা হচ্ছে AR18TV। এটি 1.5 টন ক্যাপাসিটির। এর প্রাইস হচ্ছে ৯৫,৯০০ এবং এটি আপ টু 180 স্কোয়ার ফিট এরিয়া কভার করতে সক্ষম। এখন আমি যে এয়ার কন্ডিশনারের মডেল নাম্বারটি বলবো এটা হচ্ছে AR24TV। এটি 2 টন ক্যাপাসিটির একটি এয়ার কন্ডিশনার, যার মূল্য ১,০৫,৯০০ টাকা। এই এয়ার কন্ডিশনারটি 240 স্কোয়ার ফিট পর্যন্ত কভার করতে সক্ষম। আমি এত সময় ধরে যে এয়ার কন্ডিশনারের মডেল নাম্বার এবং প্রাইস বললাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজিটাল ইনভার্টার বুস্ট কম্প্রেসর টেকনোলজি। আর এই জন্য কিন্তু আপনাদের বিদ্যুৎ যে বিল এটাও কিন্তু কম আসবে এবং পাশাপাশি নয়েজ ভাইব্রেশনটাও কিন্তু কম হবে। এছাড়াও স্যামসাং এয়ার কন্ডিশনারে ব্যবহার করা হয়েছে R410 গ্যাস, যেটা ইকো ফ্রেন্ডলি এবং নন ফ্লেমেবল গ্যাস, যার জন্য বিস্ফোরণের ঝুঁকিও কিন্তু একেবারেই নেই বললেই চলে। তো আমরা তো একটা এয়ার কন্ডিশনার কিনলেই হবে না, আমাদের তো সেফটিটাও চিন্তা করতে হবে। তো সেই দিক থেকে কিন্তু স্যামসাংই বেস্ট। স্যামসাং এয়ার কন্ডিশনারের ফিচার নিয়ে এর আগেও আমাদের কিছু ভিডিও করা হয়েছে, যেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পাশাপাশি এই শোরুমের অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেটা আপনারা চাইলে চেক করতে পারেন। আর এরপরে আপনারা কি ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।